উড়াল দিচ্ছে কিছু পাখি, দুইটা তিনটা করে করে কিন্তু আস্তে আস্তে ওরা ওয়াও দেখুন কত সুন্দর লাগতেছে, অ্যামেজিং আসলে, সো নাইস সিনারি, ইট ইজ অ্যাবসলিউটলি অ্যামেজিং। দেখুন মনে হচ্ছে যে পায়রা, একবারে পায়রার মতোই, কিন্তু আসলে সবগুলাই বক। আসসালামু আলাইকুম গাইস, হোয়াটসঅ্যাপ কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের কিছু পাখি দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এই পাখিকে কি অতিথি পাখি বলা হয় না ভাইয়া? বক পাখি আর কি, যেটাকে অতিথি পাখি বলা যায়, কারণ এখন খুবই রেয়ার এই পাখিগুলো, তেমন একটা দেখা যায় না। বাট এখন দুপুরের দিক বিলের দিকে আসলাম একটু, শীতের সময় অতিথি পাখিগুলো আসে, অতিথি পাখি ধরা যায় 100%। হ্যাঁ, আর এখানে আসার কারণ আমি যেটা মনে করতেছি, চারিদিকে প্রচুর পরিমাণে ধান, ওদের খাবারের জন্য আর কি, ওদের খাবারের খুব সমস্যা, বিভিন্ন জায়গায় থাকে আর কি। আর গ্রামের দিকে আসলে ওদের খাবারের স্বল্পতা খুবই কমে যায় আর কি, খাবার সংকটে পড়লে ওরা আসলে ধানের দিকেই আসে আর কি। হ্যাঁ, এই জায়গাতে ধান কাটা হয়ে গেছে, আর সামনে যে সব জায়গাতেই, হ্যাঁ সব জায়গাতে আমরা যে জায়গাতে হাঁটতেছি আর কি, এই জায়গায়ও কিন্তু ধান ছিল আর কি, কিছু কিছু ধানও দেখা যাচ্ছে এখান দিয়ে। সো চলুন ওদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, যদি একটু ওদের দেখা যায় বা একটু ধরা ছোঁয়া যায়, যদিও হয়তো বা হবে না, তারপরেও একটু দেখানোর চেষ্টা করি যতদূর সম্ভব। শালিক পাখি আছে, বক আছে, কাকা তো কাছে চলে যাচ্ছে। হ্যাঁ তাহলে আমরা একটু আগে, ওয়াও উড়াল দিচ্ছে কিছু পাখি, দুইটা তিনটা করে করে কিন্তু আস্তে আস্তে ওরা ওয়াও দেখুন কত সুন্দর লাগতেছে, অ্যামেজিং আসলে, সো নাইস সিনারি, ইট ইজ অ্যাবসলিউটলি অ্যামেজিং। দেখুন মনে হচ্ছে যে পায়রা, একবারে পায়রার মতোই, কিন্তু আসলে সবগুলাই বক। এখন ওরা হয়তো বা সামনে কোনো, হ্যাঁ ওরা হয়তো বা, হ্যাঁ পোকামাকড় এবং যেগুলো আছে এগুলো খাচ্ছে ওরা, ধানও খায় অবশ্য, আর পোকামাকড় বেশি করে। আর এখানে যে জায়গা ছিল আর কি, হ্যাঁ এখানে এখানে পোকামাকড় খাওয়ার জন্য আসছিল, বিকজ এই জায়গায় পানি দিয়েছে, পানি দেওয়ার কারণে মাটিটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। এই জায়গায় কিছু শালিক পাখিও আছে, যে শালিক পাখিগুলোও কিন্তু পোকামাকড় খাওয়ার জন্য এখানে এই ওই পাশে পড়তেছে এগুলা। ওরা আবার এখানে আসবে না আর কি, এখানে আসবে, কিন্তু কি করতে হবে কাকা এই জায়গা পানি দিয়ে? কাল দাদারে তো কিছু বললে শুনবে না, কাল দাদা শুনবে না, ওনারা সেই ইষ্টি কুলুকুলু করাতে হবে। হ্যাঁ এখানে ধান দেখতে পাচ্তেছি যে কিছু ধানও কেটে কেটে রাখছে, এখানে বিসলি করবে মনে হয় এগুলো দিয়ে, সম্ভবত এগুলো দিয়ে বিসলি করা হবে। আর সামনে পাশেই চলে গেল ওরা, আমরাও দেখি যাই ওদের কাছাকাছি, ওদের কাছে গেলে 100%। এই যে একটা শালিক, এই দেখেন একটা একবারে কাছেই ছিল, কিন্তু চলে গেছে একটু দূরে, গোসল করছে মনে হয় এই জায়গা সম্ভবত। হ্যাঁ এর এই পাশেই ধানও কাটতেছে, এবার কিন্তু ধান খারাপ হয় না একেবারে, হ্যাঁ যদিও বৃষ্টি তেমন একটা হয় না, তারপরেও ধান অনেক সুন্দরই হয়েছে দেখলাম। এই কীভাবে নিশ্চুপ, মানে চুপ করে দাঁড়াই আছে, আসলে যদি কেউ চাই ফাঁদ দিয়ে মারতে পারবে না। বক কি মারা যাবে এই জায়গা আসলে? কিন্তু বক মারা তাহলে ঠিক না, এগুলো মারা ঠিক না, কিন্তু ওর মাংসটা কিন্তু অনেক সুস্বাদু, আমি খাইছি 2-3 বার আমার কাছে। কি বক বলে এগুলারে? শাইডল বক বলে, সারুল আর কি, সারুল বক আর কি। এই দেখুন কীভাবে উঠতেছে, আসলে ওরাও ভয় পাচ্ছে, কারণ জীবন বাঁচানোর জন্য ওরা উড়াল দিচ্ছে, কারণ জীবনের ভয় প্রত্যেকের আছে, মানুষের যেমন আছে, পশু প্রাণী পাখি সব কিছুরই কিন্তু ঠিক তেমনিভাবে আছে। আমরা ওই দিকতে আসছিলাম, এখন আবার ওরা ওই দিকে চলে গেল। সো যাই হোক, আপনাদের এলাকায় বা আপনাদের ওইদিকে কেমন পাখি পাওয়া যায়, এই পাখিগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন, এবং এই পাখিগুলো আপনাদের কেমন লাগলো, বা আপনার এই পাখিগুলো খেয়েছেন কি না, বিস্তারিত যদি কোনো কিছু থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, এবং আপনাদের বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে এবং তাদের অবশ্যই আমাদের চ্যানেলে আনার চেষ্টা করবেন। এবং আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার আসলে আমাদের অনেকটাই উদ্বুদ্ধ করে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার জন্য। সো ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।